বন্ধুরা, আজকে আমার ছোট ভাই হাতে 100 টাকা নিয়ে এসে যখনই এই ঘরের ভিতরে দেয় তখন ঘরের ভেতর থেকে তার টাকাগুলো ডাবল হয়ে ফিরে আসে। তাই ভাই খুশিতে নাচতে শুরু করে। এরপর সেখানে আরেকটি ছেলে আসে আর ঘরের ভিতরে একটি জুতা দিলে দুইটি জুতা ফেরত আসে। তো এটা থেকে আমিও সেখানে গিয়ে ঘরের ভিতরে কিছু টাকা দিতেই আমার টাকাগুলো ডাবল হয়ে ফিরে আসে। তো এরপর আমি আবারও সব টাকা দিতেই আবারও টাকাগুলো সব ডাবল হয়ে ফিরে আসে। কিন্তু এরপর যখন লোভ সামলাতে না পেরে আমার সব টাকা এবং জুতা সহ জামা খুলে ভিতরে দেই তখন আমার সাথে কি হয় তা দেখার আগে আপনি যদি এই ছবিটাকে সুন্দর মনে করেন তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার নামের প্রথম অক্ষরটি কি তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এরপর ঘরের ভিতর থেকে আমার কোনো কিছু ফিরে আসে না, তাই আমি সেখানে বসে কান্না করতে থাকি।